হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা অনেক সময় নিজের মোবাইলে পছন্দ মতো রিংটোন সেট করতে চাও। কোনো টেনশন করবে না, তোমরা নিজেই সেট করতে পারবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। চলুন বন্ধুরা, ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে একটা বিষয় বলে দিই যে পছন্দ মতো রিংটোন সেট করতে হলে আপনাকে একটি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা চলুন প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন রিংটোন মেকার নামে, রিংটোন মেকার। তো বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এরকম অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে সেজন্য ওপেন দেখাচ্ছে। তো আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এরকম ইন্টারফেস খুলে যাবে আপনার মোবাইলে। তো ওপেনে ক্লিক করবেন। আমি ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে কনট্যাক্টস রিংটোন। আপনি মনে করেন এটাতে ক্লিক করলেন। দেখুন বন্ধুরা, এখানে একটা জিনিস দেখবেন যে যে কোনো মোবাইল নাম্বারে আপনি আলাদা আলাদা করে রিংটোন লাগাতে পারেন। এখানে ব্যাক হয়ে আসছি। তো রিংটোন কিভাবে এডিট করবেন, তো রিংটোনে ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করার পর আপনি মনে করেন এই গানটা লাগাবেন। হুম, তীর আইকনে ক্লিক করলেন, এডিটে ক্লিক করলেন। এডিটে ক্লিক করার পর আপনাকে যে যে জায়গাটা ভালো লাগে শুনতে, সেই জায়গাটা নিয়ে নেবেন, নিয়ে প্লে করে দিবেন। এইটুকু শুনতে আপনাকে ভালো লাগছে, কিংবা গোটা ভিডিওটাই এখানে MP3 গানটা চলে আসছে। তো যেটুকু জিনিস আপনাকে ভালো লাগবে সেটুকু আপনি এখানে নিয়ে এখানে এখানে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে দিলেন। এখানে সেভে ক্লিক করেন রিংটোন। তো এখানে আরও দুটো অপশন আছে, মেক ডিফল্ট, মানে এটাতে ক্লিক করবেন, আপনার মোবাইলে সেট হয়ে যাবে। যে কোনো নাম্বারে কল আসবে এটা বাজবে। আপনি যদি মোবাইল নাম্বার নিচেরটাতে ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে মনে করেন যে কোনো মোবাইল নাম্বারে লাগাবেন, তো লাগাতে পারবেন। দেখুন এখানে আমার নাম্বারগুলো চলে আসছে। আমি যেটাতে লাগার ইচ্ছা সেটাতেই লাগাতে পারবো। তো একটাতে ক্লিক করলাম, লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, মোবাইলে ডাউনলোড করা গান কিভাবে রিংটোন হিসাবে লাগাবেন পছন্দ মতো জায়গাটা, আমার ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেলেন আশা করি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।